এসো না, এই ওদিক কোথায় আছিস? তুই কোথায় আছিস? এই তুই সকালবেলা বাবার পেছন পেছন ঘুরছিস কেন তুই? কি ব্যাপার রে? তুই তুই তো বাবার পেছন পেছন বেড়াচ্ছিস কেন? শোনা, এই তোর বাবা যেখানে যাচ্ছে তুই সেখানে যাচ্ছিস, কি ব্যাপার? হ্যাঁ, কি ব্যাপারে গাড়ির গন্ধ শুকছিস? এই চঞ্চা, আজকে এই গাড়ি